प्रिय शिक्षार्थी आशा करी भलो आज सबाई तो आज के अर्थात नवम दशम श्रेणी उच्चतर गणित पंचम अध्याय नहीं आलोचना तो गत क्लास तुम्हारे द्विघात समीकरण सम्पर्क आलोचना करी द्विघात समीकरण मूल प्रकृति क्यों निर्णय करा जाए निश्चयक एगुलो नहीं आलोचना करेछि एवं द्विघात समीकरण सूत्रेर साहाज्ये मान बेर करार जे एकटा सूत्र बा पद्धति सेटा निये आलोचना करेछि एवं तार सेई पद्धति अनुसारे समाधानो करेछि। तो आज के आमरा द्विघात समीकरणेर वर्गमूल विशिष्ट समीकरणेर समाधान शिखबो। वर्गमूल विशिष्ट समीकरण किभाबे समाधान करते हैं आमरा से नहीं आलोचना। शिक्षार्थी तुम्हारे पाठ्य बे पांच पॉइंट दुई अनुशीलनी पांच पॉइंट दुई सात नम्बर समस्या समाधान करब तुम्हारा देखे नाओ बुझे देखे नाओ खाता तुले नाओ रूट ओवर एक्स स्क्वायर माइनस सिक्स एक्स प्लस नाइन आबा बोल एक्स स्क्वायर माइनस सिक्स एक्स प्लस नाइन माइनस रूट ओवर एक्स स्क्वायर माइनस सिक्स एक्स प्लस सिक्स इक्वल टू वन। तो विभिन्न भाव एक समाधान करा जाते शिक्षा दीगण लक्ष्य कर रूट रूट मानी बुझे वर्गमूल। तो ये एक मिल आथम अंश प्रथम अंश मिल हम लेखार सुविधार्थे सहज कर सुविधार्थे मान धरिए धरी एक्स स्क्वायर माइनस सिक्स एक्स इक्वल टू अन्य मान ए ए बापी जो बुझाते प्रदत्त समीकरण टी प्रदत्त समीकरण की द्वारा एक्स स्क्वायर माइनस सिक्स लिखे बसा रूट ओवर ए प्लस नाइन माइनस रूट ए प्लस सिक्स जा जो भाव अगम करते साइड स्क्वायर नहीं करी रूट ए प्लस नाइन वन टाइप आ माइनस वन एट प्लस ए प्लस सिक्स हम वर्ग कर वर्ग के जेहतु दूटे राशि ए माइनस बी होल स्क्वायर सूत्र आपके भांगा इटार नाम ए स्क्वायर माइनस टू इटार नाम एटर नाम बी प्लस बी स्क्वायर मैं वन स्क्वायर एक पास रूट उठे जाए ए प्लस सिक्स इटार रूट उठे जाए ए प्लस नाइन दुई माइनस टू रूट ए प्लस नाइन प्लस वन थे इक्वल टू ए प्लस सिक्स हम राशि परिवर्तन पार्श्व परिवर्तन करब यटाई पामे नहीं आसब एखे आ प्लस नाइन प्लस वन आइनस ए माइनस सिक्स इक्वल टू এটা এই পাশে গেলে আমরা দেখব মাইনাস তো প্লাস হবে এ প্লাস নাইন পার্শ্ব পরিবর্তন করব মানে আমরা লক্ষ্য করতেছি এ থেকে বাদ দিলে কিছু থাকে না অর্থাৎ কাটা দেওয়া যেতে পারে কাটা দিতে পারি তাহলে দশ থেকে ছয় গেলে থাকে শুধু ফ। ডানে যা আছে তাই আমরা আমরা ছোট করে নিচ্ছি উভয় পাখে দুই গেলে লাভ করা যায় টু থাকে এখানে এ প্লাস নাইন থাকে माइनस अंके मन कर राशि से मान बसा एर मान एक्स स्क्वायर माइनस सिक्स
एक्स स्क्वायर माइनस सिक्स एक्स इक्वल टू माइनस फाइव देखो ए एर मान बसि সেক্ষেত্রে আমাদের জায়গাটা আমরা উল্টে লিখব লিখব আবার এটা একটু মিশে দেব আমরা সবগুলো একসাথে নেব এক্স স্কয়ার মাইনাস সিক্স এক্স ফাইভ কে বামে আনলে প্লাস ফাইভ হবে করবো জিরো আমরা এখন এটার দ্বিঘাত সমীকরণের পদ্ধতির সাহায্যে সমাধান করতে পারি এর আগের চক্র কিংবা মিডল টার্ম করতে পারি মিডল টার্ম হয় एक्स स्क्वायर फाइव एक्स माइनस एक्स प्लस फाइव इक्वल टू जीरो हम एक्स कमन देव एक्स माइनस फाइव माइनस वन कमन देव एक्स माइनस फाइव समान जीरो एक्स माइनस फाइव इंटू एक्स माइनस वन हम जानी हम दूटा फैक्टर इक्वल टू जीरो हमें प्रतिदिन मान जीरो इधर मान जीरो अथवा इधर मान जीरो एक्स माइनस फाइव इक्वल टू जीरो अथवा एक्स माइनस वन এখান থেকে আমরা এক্স ইকুয়াল পাবো ফাইভ এখান পাবো এক্স ইকুয়াল টু ওয়ান তাহলে আমরা দুইটি এক্স এর মান পাওয়া গেল তো এখানে একটা কথা বলে নেই যে এই রকম সমীকরণে এক্সের এক হাতের মান পাওয়া যাবে সব মান গ্রহণযোগ্য না হতে পারে তো সেটার জন্য আমাদের শুদ্ধি পরীক্ষা করতে হবে শুদ্ধি পরীক্ষা হলো কি যে এই মান এক্সের মান এখানে ফাইভ এই এক্সের মান মূল সমীকরণে বসা বসাই যদি বাম পক্ষ এবং ডান পক্ষ হয় অর্থাৎ সমীকরণে শুদ্ধ হয় তাহলে সেই মানটি গ্রহণযোগ্য আর যে মানটি বসে ডান পক্ষ বাম পক্ষ সমান হবে না বা সমীকরণে শুদ্ধ হয় না সেই মানটি আমাদের গ্রহণযোগ্য নয় এই মূলটিকে আমরা বলি অবান্তরমূল তো এই সমীকরণে অবান্তরমূল কিছু আসতেই পারে তো সেই জন্য যাচাই করতে গেলে আমাদেরকে শুদ্ধি পরীক্ষা করতে হবে সেক্ষেত্রেরা সৃজনশীল যেহেতু আমরা করব সৃজনশীলে একটা অংশ হয়তোবা থাকতে পারে যে সমীকরণটাকে যাচাই করে দেখো তখন আমরা বাধ্য শুদ্ধি পরীক্ষা করতে বাধ্য তাহলে আমরা একটু শুদ্ধি পরীক্ষা করে দেখব যে আমাদের সমাধান শুদ্ধ হয়েছে তো আমরা দুইটা মান পেলাম এক্স ইকুয়াল টু ওয়ান এবং এক্স ইকুয়াল টু ফাইভ আমরা এই সমীকরণটা এখন যাচাই করতে আমাদের দুইটি মান তো মান দুইটি দেখব শুদ্ধি পরীক্ষা শুদ্ধি পরীক্ষা তো প্রথম মানটা আমরা ফাইভ বসাবো এক্স ইকুয়াল টু ফাইভ হলে বাম পক্ষ লেফট হ্যান্ড সাইডে ইকুয়াল টু কি দাঁড়ায় বাম পক্ষ এক্স ইকুয়াল ফাইভ আমরা একবার হিসাব সংক্ষেপ করব পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস পাঁচ ছয় তিরিশ প্লাস নাইন মাইনাস পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস তিরিশ প্লাস সিক্স একবার হিসাব করব চব্বিশ আর নয় চৌত্রিশ ফোর থাকে রুট ফোর এখানে একত্রিশ তাহলে রুট ওটা মাইনাস রুট সমান টু মাইনাস ওয়ান ইকুয়াল টু অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষের সমান হয়েছে তো মান বসে যদি ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয় তাহলে আমরা বলতে পারিব এই মান দ্বারা সমীকরণটি সিদ্ধ হয় অর্থাৎ এই ওয়ান মানটা আমাদের শুদ্ধ লিখব ডান পক্ষ আমরা লিখতে পারি অর্থাৎ এক্স ইকুয়াল টু ফাইভ গ্রহণযোগ্য এক্স ইকুয়াল টু ফাইভ গ্রহণযোগ্য একটা পর যেহেতু আরও একটা মান আছে সেটাও আমরা যাচাই করে দিই সেই মানটা কি আবার লিখব লিখব আবার এক্স ইকুয়াল টু ওয়ান হলে বাম পক্ষ সমান রুট এই জায়গায় বসো ওয়ানের উপরে স্কাতে ওয়ান হয় ছয় কে ওয়ান দুই করলে ছয় হয় প্লাস নয় মাইনাস ওয়ান মাইনাস ছয় কে ছয় প্লাস তাহলে কেন আমরা দেখব মনে রাখে দশ তাহলে রুট ফোর এখানে ছয় ছয় কেটে যায় রুট ওয়ান টু মাইনাস ওয়ান সমান ওয়ান এখানেও ডান পক্ষ সমান হয়েছে অর্থাৎ এই এক্স ইকুয়াল টু ওয়ান মানটিও গ্রহণযোগ্য অতএব এক্স ইকুয়াল টু ওয়ান গ্রহণযোগ্য গ্রহণযোগ্য এখানে আমরা দেখলাম যে এক্সের মান দুটি পাওয়া গেছে দুটিই গ্রহণযোগ্য
কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে সব মানে গ্রহণযোগ্য নয়, এখানে আমাদের দুটা মানে গ্রহণযোগ্য। সব লাস্ট আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, লিখব নির্ণয় সমাধান বা নির্ণয় মূল, তোমরা যে যে ভাবে লাগবে সব ঠিক। নির্ণয় সমাধান x ইকুয়াল টু 1 5, আমরা যাচাই সুন্দরভাবে একবার দেখলাম। এইভাবে আমরা পাঠ্যবইয়ের অন্যান্য সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখলাম যে বর্গমূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করতে গেলে আমরা বর্গমূল অর্থাৎ রুট দূর করতে গেলে কী করতে হয়, বর্গ করতে হয়। উভয় পক্ষকে, বাম পক্ষকে বর্গ করলে ডান পক্ষকে করতে হয়, এটাই এর মূল। তো সেক্ষেত্রে আমরা এখন আমাদের দ্বিঘাত সমীকরণ আরও আছে সূচকীয় সমীকরণ, এটা এটা ছিল আমাদের 5.2 ছিল বর্গমূল বিশিষ্ট সমীকরণ, এটা আমার 5.2 হয়ে গেল। এখন আমরা একটু দেখব সূচকীয় সমীকরণ 5.3 তো শিক্ষার্থীরা আমরা সূচক সম্পর্কে ধারণা আছে, সূচক অর্থাৎ চলকের ঘাত বা পাওয়ার, সূচক মানে নির্দেশক, পাওয়ার যা নির্দেশ করে, যেমন এক্সের পাওয়ার 2 অর্থাৎ এক্সের সূচক 2 আমরা বলতে পারি না। তো এই ধরনের সমীকরণ পাওয়ার অর্থাৎ সূচক দিয়ে যে সমীকরণ গণিত সেগুলোই সূচকীয় সমীকরণ। এগুলো কীভাবে সমাধান করতে হয় আমরা দেখব। সেক্ষেত্রে আমরা গণিতে সূচকের বিভিন্ন সূত্রগুলো আমরা শিখেছি, যে দুটো রাশি বেশ একই হলে পাওয়ারগুলো যোগ, গুণন থাকলে পাওয়ারগুলো যোগ হয়, ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, এগুলো আমরা গণিতে শিখেছি। সেই নিয়মগুলো এখানে আমরা প্রয়োগ করব। এখানে একটা তোমাদের একটা সমস্যার সমাধান করে দেখাই। সেক্ষেত্রে তোমরা পাঠ্যবইয়ে 4 নম্বর খুব সহজ একটা সূচকীয় সমীকরণ নাম্বার 4, সূচকীয় সমীকরণ নাম্বার 4 আমরা এটা দেশে একটু জায়গায় নেই, সূচকীয় সমীকরণ নাম্বার 4 খাতায় উঠে নাও। 5.3 বাংলায় লিখেছি 4 8 9 রুট 3 হোল টু দ্য পাওয়ার এক্স প্লাস 5 কিউবিক রুট 3, আমরা কিউবিক রুট বলি, হোল টু দ্য পাওয়ার 2x প্লাস 5, নামে আছে রুট 3 হোল টু দ্য পাওয়ার এক্স প্লাস 5, আর ডান পক্ষে আছে কিউবিক রুট 3 হোল টু দ্য পাওয়ার 2x প্লাস। আমরা এটা সূচকীয় সমীকরণ, এটা কীভাবে সমাধান করবো একটু দেখো কৌশলটা আমরা দেখে নেই। আমাদের সব হিসাব সূত্রগুলো আগে নেব, আমরা সেইগুলো প্রয়োগ করে দেব। তো আমরা জানি রুট, আমরা শিখেছি আগে রুট মানে পাওয়ার হাফ, অর্থাৎ এর পাওয়ার যদি রুট থাকে আমরা বুঝে নিই এ টু দ্য পাওয়ার হাফ, এগুলো আমরা সাধারণ গণিতে শিখেছি। তবে সেই জন্য প্রথমে আমরা পাওয়া দেব হাফ ওই আকারে লিখবো হোল টু দ্য পাওয়ার এক্স প্লাস 5, আর কিউবিক রুট বলতে 3 পাওয়ার 1/3 বোঝায় হোল টু দ্য পাওয়ার যা আছে তাই। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়, পাওয়ারগুলো গুণ হয় বেশ একই থাকবে, বা এখানে বেশ 3 3 থাকবে, হাফ এবং হাফ পাওয়ার হোল টু দ্য পাওয়ার এক্স প্লাস 5, এই পাওয়ার গুণন পাওয়ার, সে পাওয়ার গুণন পাওয়ার করবো আমরা হাফ গুণন এক্স হোল টু দ্য পাওয়ার, ব্র্যাকেট দিলে ভালো দেখা যায় এক্স প্লাস 5/2, এখানে 3 থাকবে হোল টু দ্য পাওয়ার 1/3 অর্থাৎ 2x প্লাস 5/2,
তাহলে ত্রিবিধ বর এই রাশিটা ত্রিবিধ বর এই রাশি আমরা উভয় পক্ষে লক্ষ্য করি বেশ একই আমরা সূচকের নিয়ম পড়েছি যদি বাম পক্ষে এ যদি বর এসে গোল এ যদি বর ভাই হয় অর্থাৎ বেশ বেশ হলে পাওয়ারই করল বর এসে গোল হলে আবার আরো পড়ছে এখানে এটুকু পর এসে মান এটুকু পর এসে বলে এখানে বেস বেস আলাদা পাওয়ার পাওয়ার একই তখন বেস করে বেস এগুলো আমরা আগে শিখেছি আমি তো আমরা মনে স্মরণ করিয়ে দিলাম তোমাদের যে আমরা বুঝতে সুবিধা পাওয়া যায় তাহলে আমরা দেখলাম উভয় পক্ষে বেস বেস একই তাহলে আমরা কি লিখতে পারি পাওয়ার সমান পাওয়ার আমরা লিখতে পারি উভয় আমরা পাই লিখলে ভালো হয় এক্স প্লাস ফাইভ বাই টু সমান টু এক্স প্লাস ফাইভ বাই টু এটা একটা সহজ ইকুয়েশন আমরা তাই না এটা সমাধান আমরা খুব ছোটোবেলা থেকে করেছি পাবো এখন আর বাম পাশের নিচে দিয়ে ডাইরেক্টটা উঠে গুণ এই পাশের নিচেরটা দিয়ে উপরেরটা গুণ একে আমরা আর গুণ তাহলে গুণ করবো ফোর এক্স প্লাস টেন থ্রি এক্স থ্রি প্লাস পনেরো একে বলে আমি আর গুণ আর গুণ করি আমরা সব সমৃদ্ধ রাশিগুলো এক পাশে নেব ও পাশে যা আছে তাই পেও অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা একটা মান পেলাম এক্স ইকুয়াল টু এটাই সমাধান আর কোনো মান নেই একটা অর্থ নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু এইভাবে আরও অনেক সূচকীয় সমীকরণগুলো আমরা সমাধান করতে পারি তো শিক্ষার্থীরা তোমরা বাসায় আরও পাঠ্যবই তোমাদের বারোটি সমস্যা আছে উদাহরণগুলো আছে উদাহরণগুলো দেখবে এবং এগুলো সমাধান করবে আমি তোমাদের বাসার কাজের জন্য একটি সৃজনশীল পরীক্ষায় মনে রাখবে পুরো অধ্যায় মিলে একটা সৃজনশীল যে সব নিয়ে একটা তাই একটা সৃজনশীল তোমাদের দেবো বাসায় প্র্যাকটিস করার জন্য সৃজনশীলটা তোমরা খাতায় করে নাও সৃজনশীল সৃজনশীল প্রথম সৃজন করতেছি উদ্দীপক ফোর রুট টেন এক্স মাইনাস ফোর প্লাস রুট টেন এক্স মাইনাস ফোর ফাইভ শিক্ষার্থীরা এটি একটি একচলক বিশিষ্ট সমীকরণ দ্বিঘাত সমীকরণ এটি একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এটা উদ্দীপক একটি একচলক বিশিষ্ট সমাধান স্যার উত্তরটাকে সমস্ত দেখার প্রকাশ করতে হবে সমাধান স্যার নির্ণয় করো সমীকরণ প্রাপ্ত মূলের সাহায্যে সাহায্যে সমীকরণটি শক্তি পরীক্ষা শক্তি পরীক্ষা সেক্ষেত্রে আমি আবারও বলছি
is a 4 by root over 10x minus 4 plus root 10x minus 4 equal to 5 at a sumikaran. We can take call number code by sumikaran t with the that has the 2x equal to root 10x minus 4. How sumikaran to sumadan sent in the garo, even go. Track to village as a sumikaran t should be the project. I'm a colonel. Prozano, this 70% movie, child, even number. So, Basai, Conrad system. शिक्षित्रा भालो ताको, बसाय भालो करे पढ़ाशुना करो, धन्यवाद।